तो हेलो गाइस, चले एमएक्स एक्सेल एक नतून इनफॉर्मेटिव वीडियो नहीं है। आज के वीडियो में तुम्हें सिखाबो जो कीभावे तुम्हारा माइक्रोसॉफ्ट एक्सेल फुल्ली ऑटोमेटिक इनवॉइस सॉफ्टवेयर क्रिएट करो। तो स्क्रीने जो सॉफ्टवेयर तुम्हारा देखते तो ये कीभव यूज करते हैं तर प्रसेसट फर्स्ट हमें तुम्हारा देखो। तो ये एक देखते इनवॉइस फॉर्मेट हमारे क्रिएट करा आज है। तो फॉर्मेटर मध्य प्रथम एखे आज पार्टी नेमे, तो पार्टी नेमर यही सेले हमारे ड्रपडाउन बनाना आज है। तो यहां जे पार्टी चूज करब तो एड्रेस तर जीएसटी नम्बर तर स्टेट ऑटोमेटिक आसें। दें तपर आज स्टेट कोड, स्टेट कोड मैनुअली एंटार करते हैं। इनवॉइस नम्बर मैनुअली आज है, डेट ऑटोमेटिक आसें। तो डेटर पर आज हमारे स्टेट मैं सेल्स टाइप। तो सेल्स टाइप हमारे दोटो सेल्स टाइप है, एक इंटरस्टेट एक स्टेट सेल। तो हमारे ड्रपडाउन थे जे पार्टीगुलो धरो हमारे वेस्ट बेंगल आज है, तो क्षेत्र स्टेट सेल आसें। और वेस्ट बेंगल छाड़ा आदार कोनो पार्टी होले माने आदार कोनो स्टेटर पार्टी होले तार क्षेत्रे ऑटोमेटिक देखते हमार इंटरस्टेट सेलटा चले आसबे। तो आमी वेस्ट बेंगल छाड़ा आदार्स कोनो पार्टी नेम एखाने चूज करलाम, तो सार क्षेत्रे कि आसछे एटा इंटरस्टेट सेल आसछे। देन नीचे आसि, नीचे आमादेर एखाने आछे आइटेम नेम। तो आइटेम नेमेर एखाने ड्रपडाउन बानाना आछे। तो एखान थेके आमी जेई आइटेमटा चूज करब तो सेई आइटेमेर एचएसएन कोड और आइटेमेर प्राइस ऑटोमेटिक एसे जाबे। जदि आमी एखान थेके क्वान्टिटीटा एंटार करी, तो क्वान्टिटी एंटार करार संगे संगे आइटेमटार टोटाल अमाउंटटा चले आसबे। नीचे एखे देखते पा टोटाल कता आइटेम पार्चेस हो तर क्वान्टिटी शो कर टोटालटा एखे चले आसें। एरपर आज एखे आई जी एस टी, जेहेतु ये इंटरस्टेट सेल आज है तई क्षेत्र आई जी एस टी क्योंकुलेट होदी। धरो हमें एखे स्टेट सेल एक नहीं, तो स्टेट सेल नीले कि आसजी एस टी मैं एस जी एस टी अटोमेटिक आसमी एखान को पार्टी नहीं जो वेस्ट बेंगलर पार्टी मैंने स्टेट सेलर पार्टी, तो क्षेत्र में सी जी एस टी आसें। जो वेस्ट बेंगल छाड़ा आदार्स को पार्टी नहीं, तो क्षेत्र में देखते आई जी एस टी एगो क्योंकि अटोमेटिक ड्रपडाउन द्वारा चेन्ज हो जाए। देन नीचे हमार आई जी एस टी जी एस टीटार कैलकुलेट हो मैं जी एस टी एड टोटाल कत अमाउंट से चले आसार। जो धरो ये देखते हमारे जी एन तो ड्रपडाउनर मध्य हमारे एक पार्टी आज है। जो नतून को पार्टी एंट्री करते हैं तो हमें इखने पार्टी नेम देव। तो पार्टी नेम देर पर हमें इखने पार्टी एड्रेस देव। एड्रेसा देर पर हाँ पार्टी एक दीते हैं, पार्टी स्टेटा दीते हैं। तो स्टेटर यही सेले हमारे ड्रपडाउन बनाना आज है। इखान धरो हमें दिल्ली निलाम स्टेट, और जी एस टी नम्बर हमें एखे मैनुअल एंटार करब। तो जी एस टी नम्बर देर पर एबार जखनी हमें क्रिएट बाटने क्लिक करब तो हमारे पार्टी किन्तु क्रिएट हो जाए। तो हमें क्रिएट कर लम, तो क्रिएट करार संगे संगे एबार देखो एबार जे ड्रपडाउने तुम्हें कि सिलेक्शन करो। तो ड्रपडाउने जे पार्टी हमें क्रिएट कर लम से पार्टी देखते ड्रपडाउनर मध्य एड हो। तो ये जे हमें सिलेक्शन करब तो पार्टी डिटेल्सगुलो एखे अटोमेटिक चले आसें। सेम जो आइटेम क्रिएट करते हैं, तो आइटेम क्रिएट करार्जन एखे हमें आइटेम नेम देव, सरि आइटेम नेम देर पर हमें इखे आइटेम एच एस एन कोड देव। एच एस एन कोड देर पर आइटेम एक प्राइस देव। तो आइटेम प्राइस देर पर जखने क्रिएट बाटने क्लिक करब तो आइटेम क्रिएट हो जाए। दें जो एट ड्रपडाउने गए हमें खुजी देखते लास्ट जो आइटेम क्रिएट कर लम रैम देखते चले हलो एच एस एन कोड और प्राइस अटोमेटिक चले। देन एबारे बाटनगुलोते तो सेव डाटा जो बाटन देखते आए, तो बाटने जखने क्लिक करब हमारे इनवॉइस फॉर्मेटर मध्य जो कस्टमर डिटेल्सगुलो आज है मैंने पार्टी नेम जी एस टी नम्बर इनवॉइस नम्बर डेट यगल क्योंकि अटोमेटिक पास एक सीटे हमारे सेव हो जाए। तो देखो हमें सेव डाटा बाटन क्लिक कर, तो सेव डाटा बाटन क्लिक करार संगे संगे सेव डाटा जो सीटा आज है से सीटे क्योंकि देखते पार्टी नेम जी एस टी नम्बर इनवॉइस नम्बर डेट टोटाल क्वान्टिटी टोटाल अमाउंट एगुलो क्योंकि अटोमेटिक सेव हो जाए। जदि एबारे इनवॉइसर फॉर्मेट पीडीएफे सेव कर रखते चाहिए, तो सेव पीडीएफ बटन एक बार क्लिक करब। तो बटन क्लिक करार संगे संगे कि पीडीएफर फॉर्मेट आई कस्टमर डिटेल्स पीडीएफर मध्य आज है मैंने फॉर्मेटर मध्य एट पीडीएफ आकार डेस्कटपर एक फोल्डारे सेव है। और पीडीएफटार नेम है हमारे इनवॉइस नम्बर का, क्यों पीडीएफ यदि पर हमें चेक करते चाहिए इनवॉइस नम्बर दिए चेक कर ले पीडीएफ जानते पे जाब जो कौन कस्टमर को पीडीएफ छो। तो देखो हमें एखे तुम्हारा इनवॉइस नम्बर चेक कर रखो देखे रखो। तो हमें देखो सेव पीडीएफ बटन क्लिक करी, तो सेव पीडीएफ बटन क्लिक करार संगे संगे पीडीएफ क्यों सेव हलो तर डेमोटा फार्ष्ट हमें एखे देखा। तो देखो एबारि हमें डेस्कटपर फोल्डारे चाहिए, तो देखते जे के 011 पीडीएफ एक सेव कर लम। तो देखते पीडीएफ डेस्कटपर एक फोल्डारे हमारे सेव हो गए। तो पर जो चेक करते हैं हमें इनवॉइस नम्बर दिए चेक कर ले पीडीएफगुलो पे जा कस्टमारे की पार्चेस की सेल्स कर। देन एबारसी प्रिंट बाटन, तो प्रिंट बाटने जानो क्लिक कर ले प्रिंट बाटने क्लिक कर ले अटोमेटिक प्रिंट आउट चालू हो जाए। तो हमारे जेहतु एखे को प्रिंटर नहीं तरह एक अपशन देखा, जदि हमारे प्रिंटर थकत तो प्रिंट बाटने क्लिक कर लेटोमेटिक प्रिंट आउट हो चले आसत। एबारे फर्मेट एखे हो मैंने कस्टमर डिटेल्सगुलो एखे एंट्री कर गे, तो एगो जो डिलीट करते हैं एक बार क्लियर बाटन से जख ही क्लिक करब तो अटोमेटिक देखते पुरो फर्मेट क्लिन हो जाए।
তো এই ধরনের ফুললি অটোমেটিক ইনভয়েস সফটওয়্যার তোমরা কীভাবে ক্রিয়েট করবে আজকের ভিডিওতে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করব। তো তার আগে যারা চ্যানেলে নতুন এসছো তারা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেলটা ক্লিক করে রাখো। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমি শুরু করি। তো গাইস আমি তোমাদের ভিডিওতে এই ফরম্যাটটা ডিজাইন করা দেখাবো না, কারণ ফরম্যাটটা খুবই ইজি আছে, তোমরা যারা বেসিক এক্সেলটুকু জানো তো তারা আরামসে ফরম্যাটটা ক্রিয়েট করে নিতে পারবে। আর এই ফরম্যাটটা যদি আমি ভিডিওতে ক্রিয়েট করা দেখাই তাহলে ভিডিওর কিছু এক্সট্রা মিনিট অ্যাড হয়ে যাবে, তাই আমি ফরম্যাটটা ভিডিওতে ক্রিয়েট করা দেখালাম না। তোমরা নিজেরা ক্রিয়েট করে নিতে পারো, বা যদি কেউ ক্রিয়েট করতে না চাও আমি এই সিটের লিঙ্ক তো ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ফরম্যাটটা ডাউনলোডও করে নিতে পারবে। তো প্রথমে যে জিনিসটা আমি তোমাদের যে দেখাবো যে কীভাবে তোমরা পার্টির ডিটেলস ক্রিয়েট করবে আর আইটেম ডিটেলস কীভাবে ক্রিয়েট করবে, তো সেটা ক্রিয়েট করার জন্য ফার্স্টে কী করবো, আমি একটা ইনসার্টে গিয়ে ফার্স্টে একটা শেপকে এখানে নিয়ে নেবো। তো শেপটাকে নিয়ে জাস্ট আমি এখানে ড্র করে নেবো, এতটা, সরি একটু বেশি বড় হয়ে গেল। তো শেপটাকে নিয়ে এখানে আমি এভাবে ড্র করে নেবো, দেন এর একটা কপি আমি এখানে নিয়ে নেবো। তো এই দুটো শেপটি আমি বাটনে কনভার্ট করবো, তো এই বাটনের দ্বারা আমি পার্টির ডিটেলস আর আইটেম ডিটেলসটাকে অটোমেটিক একটা সিটে শেপ করবো। তো ফার্স্ট এখানে আসবো পার্টির নেমে, দেন পার্টির অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, স্টেটে আসবো। তো স্টেটটা আমি এখানে ম্যানুয়ালি ইনপুট করবো না, স্টেটের এখানে একটা ড্রপডাউন বানাবো, তার জন্য এই সেলটা সিলেকশন করে আমি ডেটা ট্যাবে যাবো। ডেটা ট্যাবে যাওয়ার পর ডেটা ভ্যালিডেশনে যাবো, গিয়ে এটাকে এনি ভ্যালু থেকে লিস্ট করবো, সোর্সে আসবো। তো সোর্সে আসার পর আমি সেটিং বলে একটা সিট আছে সেই সিটে যাবো যেখানে আমার স্টেটের কিছু রেঞ্জ ক্রিয়েট করা আছে। তো এক সেকেন্ড এটাকে একটু ওপর দিকে তুলে দিই। তো এখানে আমার দেখতে পারো কিছু স্টেটের নেম ক্রিয়েট করা আছে, তো এই নেমের রেঞ্জটাকে পুরোটা এখানে আমি দিয়ে দেবো, পুরোটা যতটা আমার নেম রেঞ্জ ক্রিয়েট করা আছে পুরোটা দেবো এখান থেকে, দিয়ে আমি এন্টার করব। তো এন্টার করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে একটা স্টেটের আমার ড্রপডাউন ক্রিয়েট হয়ে গেছে। দেন এবার কি করব, এবার আমরা এখানে যেই পার্টির নেমটা এন্ট্রি করব সেটাকে আমি অটোমেটিক একটা শিটের মধ্যে সেভ করব। তো সেটা করার জন্য কি করব, ফার্স্ট একটা কাজ করি, একটা পার্টির নেম আগে আমি এখানে টাইপ করে নিই। পার্টির অ্যাড্রেস দেবো, যাও নাও একটা দিয়ে দিলাম জাস্ট বোঝানোর জন্য। আর এখান থেকে আমি স্টেট সিলেকশন করবো ড্রপডাউন থেকে, আর জিএসটির নাম্বার, জিএসটির নাম্বার এখানে একটা দিয়ে দেবো আমি ম্যানুয়ালি জাস্ট। দেন এবার এই যে পার্টির নেমটা আমি এন্ট্রি করলাম, পার্টির ডিটেলসটাকে এন্ট্রি করলাম, এটাকে অটোমেটিক একটা পাশের সিটে আমি সেভ করব। তো সেটা করার জন্য কি করব, আমরা ডেভেলপার ট্যাবে যাব। তো ডেভেলপার ট্যাব যদি তোমাদের না ইনসার্ট থাকে সেহেতু এটা ইনসার্ট করার জন্য তোমরা ফাইলে যাবে, ফাইলে গিয়ে অপশান বলে একটা দেখতে পাচ্ছ অপশান আছে, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ কাস্টমাইজ রিবন বলে একটা অপশান আছে, এটাতে ক্লিক করার পর এখানে দেখবে মেন ট্যাবসের আন্ডারে ডেভেলপার বলে একটা অপশান আছে। তো আমার এটা চেক আছে, তোমাদের এটা আনচেক থাকবে, এটাকে চেক করে এখানে ওকে করে দিলে তোমাদের ডেভেলপার ট্যাগটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো ডেভেলপার ট্যাবের আন্ডারে দেখতে পাচ্ছ রেকর্ড ম্যাক্রো বলে একটা অপশান আছে, তো রেকর্ড ম্যাক্রোতে একবার ক্লিক করব, ম্যাক্রো নেম চাইছে, তো ম্যাক্রো নেম আমি পার্টি দিলাম, দেন ওকে করব। ওকে করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু ম্যাক্রো রেকর্ডিং চালু হয়ে গেছে। দেন এই পুরো রেঞ্জটাকে একবার আমি সিলেকশন করবো এখানে পুরোটা যতটা আমার আছে, তো এই পুরো রেঞ্জটাকে একবার সিলেকশন করবো, এক সেকেন্ড একটু মাউসে প্রবলেম হচ্ছে আমার। তো এই রেঞ্জটা সিলেকশন করে কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করব। কপি করার পর আমি আমার যাব সেটিং বলে যে সিটটা আছে সেই সিটটায় যাব। তো সেটিং সিটটাতে যাওয়ার পর আমি এইখানে কার্সারটা রাখবো, এক সেকেন্ড, এই জায়গাটা করে কার্সারটা রাখবো, মানে এখানে সিলেকশনটা রাখবো, কিবোর্ড দিয়ে প্রেস করব কন্ট্রোল ডাউন অ্যারো, কন্ট্রোল লেফট অ্যারো, কন্ট্রোল আপ অ্যারো দিয়ে এখানে আসবে। দেন আবার ডেভেলপার ট্যাবে যাব, গিয়ে ইউজ রিলেটিভ রেফারেন্স যে অপশানটা আছে এটাকে অন করব। অন করার পর আমি অ্যারো কির দ্বারা নিচে আসব, দিয়ে কিবোর্ড দিয়ে প্রেস করব অল্ট কন্ট্রোল ভি, এটা প্রেস করলে দেখতে পাচ্ছ একটা এরকম ডায়লগ বক্স আসছে পেস্ট স্পেশাল বলে। তো এখানে যাব, এখানে গিয়ে ভ্যালুজে চেক করব, ট্রান্সপোর্টে চেক করব, দিয়ে আমি এখানে ওকে করে দেবো। তো দেখতে পাচ্ছ ওই সিটের মধ্যে যেটা আমি এন্ট্রি করেছিলাম সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো এটা এরকমই রাখবো, রাখার পর এখানে কিছু এডিটিং করার দরকার নেই, কারণ অলরেডি বর্ডার এখানে অ্যাপ্লাই করা আছে, তাই বর্ডার দিচ্ছি না আমি। তারপর এখানে যে কোনো একটা জায়গায় আমি ক্লিক সিলেকশনটা রাখবো, দিয়ে ডেভেলপার ট্যাবে গিয়ে ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে অফ করে দেবো। তো অফ করে দেওয়ার পর আবার ইনভয়েসের সিটটাতে আসবো, ইনভয়েসের সিটটাতে এসে এই পুরো রেঞ্জটাকে আরেকবার অটোমেটিক এরকম সিলেকশনই আছে এটাকে চাই সেখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করার পর কার্সারটাকে এখানে রেখে ডেভেলপার ট্যাবে গিয়ে আমি রেকর্ড ম্যাক্রোটাকে অফ করে দেবো। তো এবার যে ম্যাক্রোটা আমি রেকর্ড করলাম, তো সেটাকে কী করব, এই যে বাটনের সাথে আমি অ্যাসাইন করব। তো বাটনের একটা নাম দিয়ে দিই ফার্স্টে, আমি বাটনের নাম ক্রিয়েটি দিচ্ছি, বাটনের নামের ফরম্যাটটা একটু চেঞ্জ করব, হোম ট্যাবে যাব, সাইজটা ইনক্রিজ করব, মিডিলে অ্যালাইন করে দেবো, বোল্ড করে দেবো, ব্যাস।
আর এটা একটু বাড়িয়ে দেবো। আর ফরম্যাটে আসবো, ফরম্যাটে এসে বাটনের ফিলে গিয়ে এটাকে আমি গ্রিন ফিল করে দেবো। আর বাটনের আউটলাইনে গিয়ে আমি নো আউটলাইন করব, বাটন এফেক্টে এসে শেপ এফেক্টসে এসে এই বাটনের শেপটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এটা এখন একটা বাটনের মতন লুক দিচ্ছে আমার। তো এবার কি করব, এই যে বাটনটা আমি ক্রিয়েট করলাম, মানে এই যে শেপটা আমি ক্রিয়েট করলাম, এটাকে এখন বাটনে কনভার্ট করব। তো বাটনে কনভার্ট করার জন্য যে ম্যাক্রোটা আমি এখুনি রেকর্ড করলাম, তার সঙ্গে বাটনটাকে আমি অ্যাসাইন করব। তো এই বাটনের ওপর রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাসাইন ম্যাক্রো বলে একটা অপশান আছে। তো অ্যাসাইন ম্যাক্রোতে ক্লিক করব। তো অ্যাসাইন ম্যাক্রো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু ম্যাক্রো নেম দেখাচ্ছে। তো আমি যে ম্যাক্রোটা এখুনি ক্রিয়েট করলাম পার্টি নেম বলে, সেই পার্টি নেমে ম্যাক্রোর ওপর ক্লিক করে এর সঙ্গে ওকে করে দেবো। তাহলে ওই যে ম্যাক্রোটা আমি ক্রিয়েট করলাম সেটাই বাটনের সঙ্গে অ্যাসাইন হয়ে গেছে। তো এবার দেখো, এবার যদি আমি এখান থেকে কোনো পার্টি নেম ইনপুট করি, ধরো আমি জাস্ট ম্যানুয়ালি জাস্ট দিচ্ছি উল্টো পাল্টা, ড্রপ ডাউন থেকে আমি একটা স্টেট নেব, স্টেট আমি হরিয়ানা নিলাম, জিএসটির নাম্বার দেব দিয়ে, এবার যখনই আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব তো অটোমেটিক কী হবে, এই পার্টি নেমটা আমার ক্রিয়েট হয়ে যাবে, দেন ক্রিয়েট। তো এবার দেখো আমি সেটিংয়ের সিটটায় যাব। তো সেটিংয়ের সিটটায় গিয়ে দেখতে পাচ্ছ আমি এক্ষুনি যে পার্টিটা এক্ষুনি ক্রিয়েট করলাম সেই পার্টিটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। তো গাইস এবার দেখো আমি যে পার্টি ডিটেলসটা এখানে এবার এন্ট্রি করেছি, তো যখনই আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব তো অটোমেটিক এই পার্টির ডিটেলসটা পাশের সিটে সেভ হয়ে যাবে। তো আমি ক্রিয়েট বাটনে ক্লিক করছি, তো ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সেটিং বলে যে সিটটার মধ্যে আমার পার্টি ডিটেলসটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেল। তো এই সেম কাজ আমরা আইটেম ক্রিয়েট করার জন্য করব। তো তার আগে একটা কাজ করব, আমার এখানে আইটেমের কিছু নেম আগে থেকে ইনসার্ট করা আছে, এগুলোকে আমি ডিলিট করে দিই, তাহলে আমার এগুলো ডিলিট না করলে আমার ম্যাক্রোটা কাজ করবে না ঠিক করে। তো ফার্স্ট এখানে কিছু একটা আইটেমের নেম দেবো, আইটেমের এইচএসএন কোড দেবো, আইটেমের প্রাইস দেবো এখানে। তো এবার এই ডিটেলসটাকেও আমি অটোমেটিক পাশের সিটে সেভ করবো, তার জন্য আবার একটা ম্যাক্রো রেকর্ডিং করব। তো ডেভেলপারে যাব, ডেভেলপারে গিয়ে রেকর্ড ম্যাক্রো একটা চালু করব। তো ম্যাক্রোর নেম আমি এখানে দেবো আইটেম, আইটেম বলে অলরেডি আমার ম্যাক্রো নেম ক্রিয়েট করা আছে। তো ম্যাক্রো নেমটা মনে রাখার জন্য আমি সিডি দিচ্ছি, দিয়ে ওকে করব। তো ওকে করার সঙ্গে সঙ্গে আমার ম্যাক্রো চালু হয়ে গেছে। তো এই রেঞ্জটা সিলেকশন করব, সিলেকশন করার পর কিবোর্ড দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করব, কপি করার পর আইটেম বলে একটা সিট আমার আছে সেই সিটটায় যাব, গিয়ে এখানে আমি কার্সারটা রাখব, কিবোর্ড দিয়ে কন্ট্রোল ডাউন অ্যারো, কন্ট্রোল লেফট অ্যারো, কন্ট্রোল আপ অ্যারো এখানে চলে আসবে। দেন আবার ডেভেলপার অপশানে গিয়ে ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে অন করব, অন করার পর ডাউন অ্যারোর দ্বারা নিচে আসব, নিচে আসার পর কিবোর্ড দিয়ে প্রেস করব অল্ট কন্ট্রোল ভি। তো পেস্ট পেশালের ডায়লগ বক্সটা খুলে যাবে। দেন ভ্যালুজে চেক করব, ট্রান্সপোর্টে চেক করব, দিয়ে ওকে করব। তো ওই ডিটেলসটা আমার এখানে অটোমেটিক চলে আসছে। দেন আমি ডেভেলপার ট্যাবে গিয়ে ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে অফ করে দেবো, অফ করার পর ইনভয়েস সিটটায় যাব, ইনভয়েস সিটটাতে গিয়ে এই রেঞ্জটাকে আরেকবার সিলেকশন করব, পুরোটা সিলেকশন করার পর এটাকে ডিলিট করব, ডিলিট করার পর এইখানে কার্সারটা রাখব, কার্সারটা রাখার পর ডেভেলপার ট্যাবে গিয়ে স্টপ রেকর্ডিং এভাবে করে দেবো। তো এই ম্যাক্রোটা যেটা রেকর্ড করলাম এই ম্যাক্রোটাকে এবার এই বাটনের সাথে আমি লিঙ্ক করব। তো সেটা করার জন্য কি করব, এই বাটনের ওপর রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর অ্যাসাইন ম্যাক্রোতে যাব। তো অ্যাসাইন ম্যাক্রোতে যাওয়ার পর সিডি বলে যে ম্যাক্রোটা আমি এক্ষুনি ক্রিয়েট করলাম এর ওপর ক্লিক করে ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে যেই ম্যাক্রোটা আমি এক্ষুনি ক্রিয়েট করলাম সেই ম্যাক্রোটা এখন এই বাটনের সাথে লিঙ্ক হয়ে গেছে। তো এবার দেখো, এবার যখনই আমি এখানে কোনো আইটেম ইনপুট করব, তো অটোমেটিক এক সেকেন্ড এর প্রাইসটা দিয়ে দিই। তো এবার এই যে আইটেম ডিটেলসটা আমি ইনপুট করলাম, যখনই আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব তো এই আইটেম ডিটেলসটা কী হবে, আইটেম বলে যে সিটটা আছে সেখানে অটোমেটিক দেখতে পাচ্ছ সেভ হয়ে যাচ্ছে। তো এবার আমরা ইনভয়েসের ফরম্যাটটার মধ্যে আসব। তো এবার আমরা এখানে যেই পার্টি নেমগুলো ক্রিয়েট করছি সেই পার্টি নেমটা কী করব, এখানে আমি অটোমেটিক আনব, মানে এই সেলটার মধ্যে পার্টি নেমের একটা ড্রপ ডাউন বানাবো। তো সেটা বানানোর জন্য কী করব, আমি এখানে সিলেকশন করব এই সেলটাকে, ডেটা ট্যাবে যাব, ডেটা ভ্যালিডেশনে যাব, এনি ভ্যালু থেকে লিস্ট করব, এটাকে সোর্সে আসব। তো সোর্সে আসার পর সেটিং সিটটায় যাব যেখানে আমার পার্টি নেমগুলো সেভ হচ্ছে। তো পার্টি নেম আমার এ কলমের মধ্যে সেভ হচ্ছে, তাই আমি পুরো এ কলমটাকে এখানে পুরোটা দিয়ে দেবো। তো পুরোটা কেন দিলাম, ধরো যদি এরপরে আমি কোনো পার্টি নেম এখানে ইনপুট করি তো অটোমেটিক কী হবে, সেটা ড্রপ ডাউনের মধ্যে অ্যাড হয়ে যাবে। দিয়ে আমি ওকে করব, ওকে করার পর দেখতে পাচ্ছ আমার এই পার্টি নেমগুলো যেখানে ওই সিটের মধ্যে ছিল সেগুলো এখানে অটোমেটিক এসে গেছে। দেন এবার আমরা কী করব, পার্টির নেম দিয়ে পার্টির ডিটেলসগুলোকে এখানে অটোমেটিক আনব। তো সেটা করার জন্য আগে সেটিং বলে যে সিটটা আমার পার্টি নেমগুলো সেভ হচ্ছে সেই সিটটাতে যাব, গিয়ে এই যে রেঞ্জটাকে একটা রেঞ্জ আমি এখানে সিলেকশন করব। তো টোটাল আমি এখানে 200টা রো মতন নিচ্ছি, 200টা রো নিচ্ছি। তো এই পুরো রেঞ্জটাকে কী করব, ফার্স্ট একটা নেমে আমি সেভ করে নেব। তো সেটা করার জন্য আমরা কী করব, ফর্মুলা ট্যাবে যাব,
ডিফাইন নেমে যাব। ডিফাইন নেমে গিয়ে এখানে একটা পার্টির নেম চাইছে, মানে রেঞ্জের নেম চাইছে, তো রেঞ্জের নেমে পার্টি রাখলাম জাস্ট মনে রাখার জন্য, দেন আমি ওকে করব। তো এই পুরো রেঞ্জটা এখন পার্টি নেমে আমার সেভ হয়ে গেছে। তো এটা কেন করলাম পুরো ভিডিওতে পরে গেলে দেখতে পাবে। তো এবার আমরা কি করব, পার্টির নেম দিয়ে পার্টির অ্যাড্রেসটা এখানে আনব। তো পার্টির অ্যাড্রেস দেখে নিই আমার কত নম্বর কলমে আছে। তো পার্টির নেম আমার এক নম্বর কলমে আছে, পার্টির অ্যাড্রেস ওয়ানটা আমার দু নম্বর, অ্যাড্রেস টুটা তিন নম্বর, স্টেট আমার চার নম্বর, আর জিএসটি নাম্বার পাঁচ নম্বর। তো এবার আমরা এই পার্টির নেম দ্বারা অ্যাড্রেসটা আনার জন্য এখানে আমি ভিলুকাপ ফাংশনকে অ্যাপ্লাই করব। তো আমি এখানে ভিলুকাপটাকে অটোমেটিক বানাবো, মানে একটা সেলের মধ্যে ভিলুকাপ অ্যাপ্লাই করে বাকি সেলে আমি ড্র্যাগ করে দেবো, মানে প্রতিটা সেলেকে আলাদা আলাদা করে ভিলুকাপ আমি অ্যাপ্লাই করবো না। তো অটোমেটিক কীভাবে ভিলুকাপকে করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে। তো ভিলুকাপের টোটাল আমি ওয়ান আওয়ারের একটা কোর্স করে রেখেছি, বেসিক টু অ্যাডভান্স, যারা ভিলুকাপ ভালো করে জানো না গিয়ে সেই ভিডিওটাকে চেক করে নিতে পারো। তো ভিলুকাপ চালু করার পর ফার্স্ট চাইছে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু আমি পার্টির নেম দেবো, দেন কমা দেবো, কমা দেওয়ার পর টেবিল অ্যাডে চাইছে। তো টেবিল অ্যাডে কোনটা দেবো, যে পার্টির নেম বলে একটা আমি টেবিল ক্রিয়েট করলাম সেই টেবিল অ্যাডেটা আমি এখানে দিয়ে দেবো। দেখছো পার্টি লিখলাম, তো এই নেমটা যেই নেম রেঞ্জটা আমি ক্রিয়েট করেছিলাম সেই নেম রেঞ্জের নেম এখানে থেকে কত চলে এসছে। দেন এটাকে চেক করবো, চেক করে কমা দেবো, কমা দেওয়া চাইছে কলম ইন্ডেক্স নাম্বার। তো কলম ইন্ডেক্স নাম্বার আমার অ্যাড্রেস আমার ওই টেবিলে দেখলাম দু নম্বর কলমে ছিল। তো আমি ম্যানুয়ালি পারলে দুই লিখতে পারি, বাট আমি ভিডিওতে প্রথমেই বললাম যে আমি ভিলুকাপটাকে অটোমেটিক করব। তো অটোমেটিক করার জন্য আমি এখানে রোস ফাংশনকে অ্যাপ্লাই করব। তো রোস ফাংশন অ্যাপ্লাই করার পর অ্যারেতে ফার্স্ট আমি দুটো রো কাউন্টে দেবো, দিয়ে ফার্স্ট সেলটাকে এফ ফোর দিয়ে লক করব। লক করার পর রো ফাংশনের ব্র্যাকেটটা আমি এখান থেকে ক্লোজ করব। এক সেকেন্ড, রো ফাংশনের ব্র্যাকেটটা, সরি ব্র্যাকেটটা আমার কাজ করছে না, তো একটা কাজ করি এখান থেকে ব্র্যাকেটটা কপি করে নিলেই হতো। এক সেকেন্ড, দেখি দেখি হয় কি, কন্ট্রোল ভি, সরি প্যাকেটটা আগে কপি করে নিলেই হতো। তো একটা কাজ করতে হবে, আমাকে ভিলুকাপটা একবার কাটতে হবে, আমার কিবোর্ডের আমার ব্র্যাকেটটা কাজ হচ্ছে না। তো একটা কাজ করি, এই ব্র্যাকেটটা এখান থেকে কপি করে রাখি। কপি করে রাখার পর আবার ভিলুকাপ অ্যাপ্লাই করবো, ইজ ইকুয়াল টু ভিলুকাপ, সরি একটু প্রবলেম হয়ে গেল আমার কিবোর্ডে ব্র্যাকেট কাজ করছে না। তো লুকআপ ভ্যালু এইটা হবে, কমা দেবো, টেবিলে আর আমার পার্টি নেম হবে, পার্টি নেম দেওয়ার পর দেন কমা, কলম ইন্ডেক্স নাম্বারে আমি রো ফাংশন অ্যাপ্লাই করব, রোস। রোস অ্যাপ্লাই করার পর অ্যারেতে দুটো রো দেবো কাউন্টে, সেটা কটা রো হলো, তিনটে রো হয়ে গেছে, আমাকে দুটো রো দিতে হবে, কেন আমার অ্যাড্রেস কিন্তু ওই টেবিলে দু নম্বর কলমে আছে, তাই দুটো রো দিয়েছি আমি। ফার্স্ট সেলটাকে এফ ফোর দিয়ে লক করব, রো ফাংশনের ব্র্যাকেটটা ক্লোজ করার জন্য আমি এখানে কন্ট্রোল ভি দেবো, ব্র্যাকেটটা আমার যেহেতু আসছে না, ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়েছি, সরি একটু এক্সট্রা জায়গা পড়ে গেছে মনে হচ্ছে, দিয়ে দেবো এভাবে। দেন কমা দেবো, এক্স্যাক্ট ম্যাচের জন্য আমি এখানে জিরো দেবো, দেন আমি এখানে এন্টার দেবো। তো আমার এখানে একটা ব্র্যাকেট দিতে বলছে, তো ব্র্যাকেট এখানে অটোমেটিক এক্সেল দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমার এই কোম্পানির এই পার্টি নেমের আমার অ্যাড্রেস ওয়ানটা চলে এসছে। দেন অ্যাড্রেস টু আর ডিএসটি নাম্বার স্টেটটা অটোমেটিক আনার জন্য এটাকে জাস্ট ড্র্যাগ করবো, বা ড্র্যাগ করার আগে কী করবো, এই ভিলুকাপটাকে মানে লুকআপ ভ্যালুটাকে আমি এফ ফোর দিয়ে লক করে দেবো, কেন এটা ট্র্যাক করলে পরে আমার লুকআপ ভ্যালু চেঞ্জ হয়ে যাবে। তো এবার দেখো, এবার যদি আমি এটাকে ড্র্যাগ করি, তো অটোমেটিক দেখতে পাচ্ছ আমার সেই পার্টির অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু, স্টেট, জিএসটির নাম্বার অটোমেটিক চলে আসছে। স্টেট কোডটা ফাঁকা রাখলাম, স্টেট কোডটা ম্যানুয়ালি তোমরা দিয়ে দেবে। দেন এবার এর পরের কাজ হবে আমাদের, এই যে পার্টি নেম যখন আমি এখানে ইনপুট করছি, তো পার্টি নেমের ড্রপডাউনটা আমি এইখানে ক্রিয়েট করব, মানে পার্টি, সরি পার্টি বলছি আমি, আইটেমের নেমের ড্রপডাউনটা আমি এইখানে ক্রিয়েট করব। তো সেটা করার জন্য তার আগে একটা কাজ করব, সিরিয়াল নাম্বারটাকে আমরা অটোমেটিক আনব। তো সিরিয়াল নাম্বারটা যদি আমি এখন এখানে ওয়ান টু দিয়ে এভাবে ড্র্যাগ করে দিই, তো সিরিয়াল নাম্বারটা কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে, বাট সিরিয়াল নাম্বারটাকেও আমরা ডাইনামিক বানাবো, মানে যখনই আমি পার্টি নেম ইনপুট করব তখনই আমার যাতে সিরিয়াল নাম্বারটা শো করে। তো সেটা করার জন্য সিরিয়াল নাম্বারের সেলে আসবো, ওয়ানের আগে আমি চালু করব ইফ ফাংশন। তো ইফ ফাংশন, সরি ইজিক্যাল টু দিতে হবে একটা আমাকে, তো ইজিক্যাল টু দিয়ে আমি ইফ চালু করব। তো ইফ চালু করার পর ফার্স্টে লজিক্যাল টেস্ট দেবো, আইটেমের সেল ইজিক্যাল টু যদি ব্ল্যাঙ্ক হয়, সরি ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য ডবল কোটেশন, তাহলে আমার সিরিয়াল নাম্বারও ব্ল্যাঙ্ক হবে, নাহলে ওয়ান চলে আসবে। দেন এটা দেওয়ার পর ব্র্যাকেটটাকে আমি এখান থেকে ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ হচ্ছে না আমার, যেহেতু ব্র্যাকেট কাজ করছে না, তাই আমি এন্টার দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি এখন ব্ল্যাঙ্ক এসে গেছে, দেন এটাকেও নিচে অব দিয়ে আমি ড্র্যাগ করে নেবো, সরি নিচে মার্চ সেল মার্জ আছে বলে হচ্ছে না, এটাকে ম্যানুয়ালি ড্র্যাগ করতে হবে আমার। তো এখন প্রতিটা সেল দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক হয়ে গেছে। যদি আমি এখানে কিছু এই সেলগুলোতে ইনপুট করি, তো দেখতে পাবে আমার সিরিয়াল নাম্বারটা কিন্তু অটোমেটিক আপডেট হচ্ছে, সরি আপডেট হচ্ছে না, কারণ আমার প্রতিটা সেলে একই হয়ে যাচ্ছে। তো এটাকে একটা কাজ করতে পারি, আমরা যেটা এখানে সিরিয়াল নাম্বারে ওয়ান ম্যানুয়ালি লিখেছি, তো ওয়ানটাকে আমি ফর্মুলার দ্বারা নিয়ে চলে আসি। তো ফর্মুলার দ্বারা আনার জন্য কী করবো, আমি রো ফাংশনকে অ্যাপ্লাই করব। রো ফাংশন অ্যাপ্লাই করার পর ওয়ান দেবো, সেমিকলন দিয়ে আবার ওয়ান দেবো,
দিয়ে এটা দেওয়ার পর ব্র্যাকেটটাকে আমি ক্লোজ করব দিয়ে এন্টার মারব। তো এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এবার ব্ল্যাঙ্ক আসছে। তো এবার এটাকে যদি আমি ম্যানুয়ালি ড্র্যাগ করি দিয়ে এবার দেখো, এবার যদি আমি এখানে আইটেম নেম বা কিছু এখানে ইনপুট করি তো আমার সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ অটোমেটিক কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। তো আইটেম নেমের এই সেলে আমি ড্রপডাউন বানাবো। তো ড্রপডাউন বানানোর জন্য কী করবো, আইটেম নেমের ফার্স্ট সেলটা সিলেকশান করবো, ডেটা টাইপের আন্ডারে ডেটা ভ্যালিডেশানে যাবো, এনি ভ্যালু থেকে লিস্ট করবো, সোর্সে আসবো। তো সোর্সে এসে আমার আইটেম যেই সিটে সেভ হচ্ছে, মানে যখন আমি এখানে আইটেম ক্রিয়েট করছি, তো ক্রিয়েট করার পর যখন আমি ক্রিয়েট বাটনে ক্লিক করছি তো আমার যেই সিটের মধ্যে আইটেম নেমগুলো সেভ হচ্ছে সেই সিটটায় যাবো। সেই সিটটাতে গিয়ে আইটেম নেমের যে কলম আছে এ কলমটা পুরোটাই দিয়ে দেবো, কেন আমি যদি পরে আমার আইটেম ইনপুট হয় তো অটোমেটিক কিন্তু ড্রপডাউনের মধ্যে সেটা চলে আসবে, দিয়ে আমি ওকে করব। তো ওকে করার সঙ্গে সঙ্গে দেখতে পারো এখানে আমার আইটেম নেমগুলো ক্রিয়েট হয়ে গেছে। তো এই নেম ড্রপডাউন থেকে প্রতিটা সেলে অ্যাপ্লাই করার জন্য নিচে ড্র্যাগ করে দেবো। তো এবার কি করব, এবার আইটেম নেম দিয়ে আইটেমের HSN কোড আর আইটেমের প্রাইসটা মানে রেটটা অটোমেটিক আনবো। তো সিডি আছে, তো সিডির আমার HSN কোড আর HSN মানে সিডির রেটটা এখানে অটোমেটিক আনার জন্য এখানেও আমি ভিলুকআপ অ্যাপ্লাই করব। তো ইজিকাল টু দিয়ে আমি ভিলুকআপ দেবো। ভিলুকআপ দেওয়ার পর লুকআপ ভ্যালু আমি আইটেম নেম দেবো এই সেলটা, দেন আমি এটাকে কমা দেবো। কমা দেওয়া চাই যে টেবিল এয়ারে দেওয়ার জন্য আমি আইটেমের সিটটায় যাব, দিয়ে কি করব এই পুরো রেঞ্জটাকে বেশি করে সিলেকশান করে নেবো নিচে অবধি, এতটা রাখলাম। দেওয়ার পর কমা দেবো, টেবিল এয়ারে দিয়ে দিয়েছি দেন কমা দেবো। তো ফার্স্ট আমি কী বার করছি, HSN কোড বার করছি। তো HSN কোড আমার এই টেবিলে 2 নম্বর কলমে আছে, এই দেখো আইটেম নেম এখানে আছে, HSN কোড 2 নম্বর। তাই ম্যানুয়ালি 2 লিখছি এখানে আমি, দেন আবার কমা দেবো, কমা দিয়ে এক্সাক্ট ম্যাচের জন্য 0 দেবো, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেবো। তোমরা দেখতে পারো এই আইটেমের HSN কোডটা এখানে চলে আসছে। রেট টানার জন্য কী করবো, এক সেকেন্ড, এই যে ভিলুকআপ যেটা আমার আছে লুকআপ ভ্যালু এটাকে F4 দিয়ে লক করবো, লক করার পর এন্টার দেবো। এন্টার দেওয়ার পর এই ভিলুকআপটা গিয়ে আরেকবার এখানে কপি করে আমি এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দেবো। তো এখানে আমার এনে আসছে, এনে কেন আসছে, আমার যেহেতু টেবিলের রেঞ্জটা সরে গেছে। তো ফার্স্ট আমাকে কী করতে হবে, আমাকে টেবিলের রেঞ্জটাকে ফিক্স করতে হবে। তো টেবিলের একটা সেলকে ফিক্স করে দেবো, দিয়ে আবার এই ভিলুকআপটাকে আমি এখান থেকে কপি করে এখানে গিয়ে জাস্ট পেস্ট করবো। তো এখানেও আমার HSN কোড আসছে। তো এখানে আমার কী লাগবে, এখানে আমার আইটেমের প্রাইস লাগবে। তো আইটেমের প্রাইস আমার ওই টেবিলে 2-3 নম্বরে আছে, তো এখানে 2টা কেটে আমি 3 করে দিলে আমার আইটেমের প্রাইসটাও এখানে অটোমেটিক চলে আসছে। দেন এই ফর্মুলাটাকে নিচের দিকে ড্র্যাগ করবো। তো নিচের দিকে ড্র্যাগ করার সময় আমাকে কী করতে হবে, আমাকে আমার লুকআপ ভ্যালুটাকে আনলক করতে হবে, কেন এখন যদি আমি নিচের দিকে ড্র্যাগ করি তো এখন ড্র্যাগ করলে কী হবে, এখন ড্র্যাগ করলে আমার প্রতিটা সেলে কিন্তু সিডির আইটেম মানে সিডির HSN কোডটাই আসবে। আমি যদি এখান থেকে DVD নিই তো DVD-র HSN কোড আসবে না, কারণ আমার লুকআপ ভ্যালুটা লক আছে। তো লুকআপ ভ্যালুটাকে রিলেটিভ রাখার জন্য আমি লুকআপ ভ্যালুটাকে আনলক করে দেবো পুরোটা, দিয়ে এন্টার দেবো। এন্টার দেওয়ার পর এইবার যদি আমি এখানে ড্র্যাগ করি তো দেখতে পাচ্ছ ম্যানুয়ালি আমার আইটেম অনুযায়ী আমার এখানে তো চেঞ্জ হচ্ছে। তো নিচে একটা এরর আসছে, এরর ভ্যালুকে সরানোর জন্য কী করবো, আগে আমি ইফ এরর অ্যাপ্লাই করে নেবো। ইফ এরর দেবো ব্যাকেটে, কমাতে আমি ভ্যালুতে আমি এইটা রাখবো, আর এরর ভ্যালুতে ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য ডবল কোটেশান দিয়ে এন্টার দিয়ে ওকে। তো এবার যদি আমি এটাকে ড্র্যাগ করি, তোমার নিচে যে এনে এররগুলো আছে সেগুলো আমার দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। সেম আমরা এইটার ক্ষেত্রে করবো, ভিলুকআপের আগে আমি ইফ এরর অ্যাপ্লাই করবো। ইফ এরর অ্যাপ্লাই করার পর ভ্যালুতে এই পুরো ভিলুকআপটা রাখবো, দেন কমা, এরর ভ্যালুতে ডবল কোটেশান ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য দিয়ে এন্টার এন্টার। দেন এবার এটাকে নিচের দিকে ড্র্যাগ করার আগে আমি লুকআপ ভ্যালুটাকে আনলক করবো, রিলেটিভ রাখবো। দেন লুকআপ ভ্যালুটাকে রিলেটিভ করার পর এবার আমি এটাকে নিচের দিকে এইভাবে ড্র্যাগ করে দেবো। তো প্রতিটা সেলে একটা বর্ডার এসে যাচ্ছে, তো বর্ডারটাকে সরানোর জন্য কী করবো, পুরো রেঞ্জটাকে সিলেকশান করবো এবং এই রেঞ্জটাকে পুরোটা সিলেকশান করবো। আমি গিয়ে এখানে যাব, আমি গিয়ে এটাকে ফার্স্টে আমি নো বর্ডার করব। তো নো বর্ডার করার পর আবার বর্ডারে যাব, মোর বর্ডারে যাব, মোর বর্ডারে গিয়ে বর্ডারের এই লাইনটাকে সিলেকশান করবো। বর্ডারের কালার আমি এখান থেকে ব্লু নেবো। ব্লু নেওয়ার পর এর আমি সাইডে বর্ডার দিয়ে দেবো, এভাবে সাইডে আর ওপরে এভাবে দিয়ে আমি ওকে করবো। তো আমার বর্ডারটা এখানে দেখতে পাচ্ছ চলে আসছে। তো এবার যখনই আমি এখানে কোয়ান্টিটি দেবো আমার টোটাল অ্যামাউন্টটা যাতে চলে আসে, এটা আনার জন্য কী করবো, আমি ইজিক্যাল টু দেবো, আমার রেটটা সঙ্গে ইনটু করবো আমি কোয়ান্টিটি দিয়ে এন্টার। তো এখানে এখন কিছু আসছে না, যেহেতু আমার কোয়ান্টিটি নেই, যদি আমি এখানে কোয়ান্টিটি দিই তো সেই অ্যাকর্ডিং আমার এখানে টোটাল অ্যামাউন্টটাও চলে আসছে। সেম এই ফর্মুলাটাকেও নিচে অবধি আমি ড্র্যাগ করে নেবো। ভ্যালু এরর আসছে, এরর ভ্যালুকে সরানোর জন্য আগে আমি কী করবো, ইফ এররকে অ্যাপ্লাই করবো। ইফ এরর অ্যাপ্লাই করার পর ভ্যালুতে এইটা রাখবো আর ডবল কোটেশান দেবো ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য দিয়ে এন্টার দিয়ে এবার এটাকে আমি নিচের দিকে এভাবে ড্র্যাগ করে নেবো। তো যেই যেই সেলে ভ্যালু এরর আসছে সেখানে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে।
এখানেও সেম প্রবলেম হচ্ছে, বর্ডার এসে যাচ্ছে। সেম এটাকেও সেম জিনিস করব যেটা আমরা আগে করলাম, ফার্স্টে নো বর্ডার করব আর মোর বর্ডারে যাব, গিয়ে বর্ডারের লাইন এইটা চুজ করব। বর্ডারের কালার আমি ব্লু দেবো আর সাইডে আপে ডাউনে এভাবে বর্ডার দিয়ে ওকে করে দেবো, তাহলে আমার বর্ডারটা এভাবে চলে আসবে। টোটাল অ্যামাউন্ট এখানে কী করবো, টোটাল অ্যামাউন্ট আনার জন্য আমরা এখানে ইজিকাল টু সাম দেবো। সাম অ্যাপ্লাই করার পর আমরা এখানে সামের রেঞ্জ কোনটা দেবো, এই পুরো রেঞ্জটা দিয়ে এতটা দিয়ে আমি এন্টার দেবো। তো এখানে এখন টোটাল অ্যামাউন্ট এইটা আসছে। তো এবার দেখো, এবার যদি এখানে কোনো কোয়ান্টিটি দিস তো সেই অ্যাকর্ডিং দেখতে পাচ্ছ টোটাল অ্যামাউন্ট চেঞ্জ হচ্ছে। টোটাল কোয়ান্টিটি বার করার জন্য ইজিকাল টু সাম, আবার সাম দেবো। সাম দেওয়ার পর রেঞ্জে আমি টোটাল কোয়ান্টিটির এই পুরো রেঞ্জটাকে দিয়ে দেবো, দিয়ে এন্টার দেবো। তো গাইস এবারে আসি সেলস টাইপে। তো সেলস টাইপে আমাদের দুটো সেল হবে, একটা স্টেট সেল হবে, একটা ইন্টারস্টেট সেল হবে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলটাকে স্টেট সেলে রাখবো আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেই সেলগুলো হবে সেগুলো ইন্টারস্টেট। তো সেটাকে কন্ডিশন ওয়াইজ আনার জন্য আমি এই সেলে আসবো, ইজিকাল টু দিয়ে এখানে আমি ই ফাংশনকে অ্যাপ্লাই করবো। তো ই ফাংশন অ্যাপ্লাই করার পর লজিক্যাল টেস্ট চাইছে, তো লজিক্যাল টেস্টে আমি এই সেলটা দেবো যেখানে আমার কাস্টমারের স্টেটটা আছে। তো এই সেল ইজিকাল টু ডবল কোটেশনের মধ্যে আমি ওয়েস্ট বেঙ্গল লিখবো। তো এই সেল ডবল কোটেশনের মধ্যে আমি ওয়েস্ট বেঙ্গলটা লিখে দিই আগে। তো এই সেল ইজিকাল টু যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে কী হবে, সেটা আমার স্টেট সেল হবে। তো স্টেট সেল আমার অলরেডি একটা রেঞ্জ ক্রিয়েট করা আছে, জাস্ট এটাকে আমি দিয়ে দেবো। তোমরা পারলে ফর্মুলাতে ম্যানুয়ালি লিখতে পারো ডবল কোটেশনের মধ্যে, যেহেতু আমার আগে থেকে এখানে টাইপ করা আছে তাই আমি ওই সেলটাকে দিয়ে দিয়েছি। তো এই সেল ইজিকাল টু যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে কী আসবে আমার স্টেট সেল, আর যদি এই কন্ডিশন ম্যাচ না করে, যদি এই সেল ইজিকাল টু অন্য কোনো স্টেট মানে স্টেট থাকে, ওয়েস্ট বেঙ্গল ছাড়া যদি আদার্স ঝাড়খণ্ড বিহার অন্য যে কোনো স্টেট থাকলে, তার ক্ষেত্রে কী আসবে ইন্টারস্টেট। তো ইন্টারস্টেটের এই সেলটাকে দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে আমি এন্টার দেবো। তো এখন দেখতে পাচ্ছ এখানে ইন্টারস্টেট আসছে। যদি আমি এখান থেকে ধরো একটা ওয়েস্ট বেঙ্গলের কোনো কাস্টমারকে নিই, তো তখন দেখতে পাবে এখানে স্টেট সেল চলে আসছে। তো এবার এই সেলস টাইপের ওপর বেস করে আমরা জিএসটি মানে সিজিএসটি আইজিএসটিগুলো ক্যালকুলেট করব। তো নিচে একটু আসবো। তো নিচে আসার পর এখানে আমি এবার আইজিএসটি আনবো। তো আইজিএসটি কখন আসবে আমার, যখন আমি ইন্টারস্টেট সেল করব তখন আইজিএসটি আসে, আর স্টেট সেলের ক্ষেত্রে সিজিএসটি এসজিএসটি ক্যালকুলেট হয়। তো আইজিএসটিটা আনার জন্য ইজিকাল টু দেবো, ইফ চালু করবো আবার এখানে। ইফ চালু করার পর লজিক্যাল টেস্টে সেলস টাইপের এই সেলটাকে দেবো। এই সেল ইজিকাল টু যদি আমার আইজিএসটি হয় মানে আইজিএসটি বলছি ইন্টারস্টেট সেল হয় তাহলে আমার কী আসবে, তাহলে আমার আইজিএসটি আসবে। তো আইজিএসটিটা ডবল কোটেশনের মধ্যে লিখব, দেন কমা দেবো, আর যদি এই কন্ডিশান ম্যাচ না করে তা আমি চাই ব্ল্যাঙ্ক আসে। তো ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য ডবল কোটেশন ব্র্যাকেট ক্লোজ এন্টার। তো এখন এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক আসছে। দেন এই ফর্মুলাটাকে আর একবার কপি করব। তো কপি করার আগে কী করব, কে এইট যেটা আছে মানে সরি কে এইট যেটা আমাদের সেলস টাইপটা যেটা আছে এটাকে লক করে নেবো। লক করার পর এন্টার দেবো, এন্টার দিয়ে এটাকে আমি নিচে একবার ড্র্যাগ করে নেবো। ড্র্যাগ করার পর এইখানে আসবো। তো পরের সেলটায় আমি এখানে সিজিএসটি এসজিএসটি আনবো। তো সিজিএসটি এসজিএসটি আনার জন্য যেটা আমি M13 নিয়েছি, তো M13 জায়গায় আমার সেল স্টেট সেল যেই কলমে আছে M11, তো M11 দেবো এটাতে। আর এর মধ্যে আমি আইজিএসটিটা কেটে এখানে আমি সিজিএসটি করে দেবো, সিজিএসটি করে এন্টার দেবো। তো এখন দেখতে পাচ্ছ এখানে যেহেতু স্টেট সেল আছে তাই সিজিএসটি আসছে। সেম এই ফর্মুলাটাতে গিয়ে আমি M11 লক করে এটাকে নিচের দিকে একবার ড্র্যাগ করে নেবো। তো এই সেলেও সিজিএসটি আসবে। তো এই সেলে আমি এসজিএসটি আনার জন্য এখান থেকে সিটা কেটে এখানে জাস্ট আমি এস করে দেবো, দিয়ে এন্টার। তো এখন দেখতে পাচ্ছ যেহেতু এখানে সেলস টাইপে আমার স্টেট সেল আছে তাই এখানে সিজিএসটি এসজিএসটি আসছে। যদি আমি এমন কোনো কাস্টমার নিই যেটা বাইরে স্টেটের আছে, তো তখন দেখতে পাচ্ছ এখানে চেঞ্জ হচ্ছে ইন্টারস্টেট, আর ইন্টারস্টেট এলেই এখানে কিন্তু আইজিএসটিটা চলে আসছে। তো এবার জিএসটি অ্যামাউন্টটা ক্যালকুলেট করবো। তো জিএসটি অ্যামাউন্টটা ক্যালকুলেট করার জন্য ইজিকাল টু, তো জিএসটি অ্যামাউন্ট আমি 18% রাখছি, আইজিএসটি 18% হবে, সিজিএসটি 9%। তো ইজিকাল টু দিয়ে ইফ দেবো। তো ইফ দিয়ে ফার্স্ট একটা কন্ডিশান দেবো, যদি আমার এই সেল ইজিকাল টু ব্ল্যাঙ্ক মানে যদি আমার এই যে সেলটা এটা ব্ল্যাঙ্ক থাকলে আমি চাই আমার জিএসটি অ্যামাউন্টও ব্ল্যাঙ্ক থাকুক। তো ব্ল্যাঙ্ক দেওয়ার জন্য আবার ডবল কোটেশন, দেন কমা। আর যদি এই কন্ডিশান ম্যাচ না করে মানে যদি এই সেলে কিছু লেখা থাকে তাহলে কী হবে, আমার টোটাল অ্যামাউন্টের সাথে ইনটু হয়ে যাবে কত পার্সেন্ট, 18%। তো 18% দেবো, পার্সেন্ট দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দেবো। তো এখন দেখতে পাচ্ছ এখানে আইজিএসটি আছে, তাই আইজিএসটি 18% অ্যাপ্লাই হয়ে গিয়ে জিএসটি অ্যামাউন্টটা চলে এসছে। সেম প্রসেস আমরা এইটার ক্ষেত্রেও করব। তো এখানে একটা কাজ করব, আমরা এই সেলটাকে লক রাখবো, এই যেটা আমার ওপরে যে ভ্যালুটা দিয়েছি এটা লক থাকবে, আর যেটাতে আইজিএসটি যে সেলটা দিয়েছে সেটাকে রিলেটিভ রাখবো, কেন ওটা পরে চেঞ্জ হবে। তো এটাকে জাস্ট নিচে আমি এভাবে ড্র্যাগ করে নেবো। তো এখন এই দু জায়গায় ব্ল্যাঙ্ক আসছে, কারণ এখানে কোনো জিএসটি অ্যামাউন্ট নেই।
আর এটাতে আমরা কি করব 18% এখান থেকে কেটে দেবো, কেটে এটা 9% করবো, কারণ সিজিএসটি এসজিএসটি 9% করে হয়। তো এবার এটাকে 9% করে নিচের দিকে ড্র্যাগ করে দেবো। তো এবার দেখো, এবার যখনই এবার আমরা এখান থেকে চেঞ্জ করব তো সেই অ্যাকর্ডিং আমাদের চেঞ্জ হবে। তো এখন আমাদের ইন্টারেস্ট রেট আছে, তো একটা স্টেটের কাস্টমার নিয়ে দেখি। তো স্টেটের কাস্টমার নিলে দেখতে পাচ্ছ সিজিএসটি এসজিএসটি আসছে, আর যখনই আমি ইন্টারেস্ট রেট নেব তখন কি হবে, আইজিএসটি আসছে, আইজিএসটির অ্যামাউন্টটা অটোমেটিক চলে আসছে। তো গাইস, এই সফটওয়্যারটার মধ্যে পরে যে কাজটা আমরা করব, আমরা এবার বাটনগুলোকে ক্রিয়েট করব। তো বাটনগুলো ক্রিয়েট করার জন্য আমি কিছু শেপস আগে এখানে ড্র করে নিয়েছি। তো টোটাল আমি 4টে শেপস নিয়েছি, একটা ক্লিয়ার করার জন্য, মানে ডেটাটাকে পুরো ক্লিয়ার করার জন্য, যেটা তোমরা মানে ইন্ট্রোতে দেখেছিলে। একটা হচ্ছে ডেটাটাকে পিডিএফে কনভার্ট করার জন্য, আর এটা হলো প্রিন্ট, আর এটা হলো এই যে ডিটেলসগুলো আমি এখানে এন্ট্রি করছি সেগুলোকে অটোমেটিক পাসেস শিটে সেভ করার জন্য। তো ফার্স্ট একটা কাজ করি, ফার্স্ট আমরা প্রিন্ট বাটনটাকে এখানে ক্রিয়েট করি। তো প্রিন্ট বাটনটা ক্রিয়েট করার জন্য আমাদের আগে এই ফরম্যাটটাকে সেট প্রিন্ট এরিয়াতে সেট করতে হবে। তো তার জন্য একটা কাজ করি, পুরো ফরম্যাটটাকে পুরোটা সিলেকশান করি, যতটা আমাদের ফরম্যাট আছে তো ততটা আমি সিলেকশান করব এখানে। তো সিলেকশান করার পর আমরা পেজ লেআউটে যাব, পেজ লেআউটে গিয়ে সেট প্রিন্ট এরিয়াতে গিয়ে সেট প্রিন্ট এরিয়া করে নেব। তো এটা করে নেওয়ার পর এবার আমরা একটা কাজ করব, আমরা ডেভেলপার অপশানে যাব, আমাদের একটা ম্যাক্রো রেকর্ডিং করতে। তো ডেভেলপার অপশানে গিয়ে রেকর্ড ম্যাক্রো চালু করব। তো ম্যাক্রোর একটা নেম চাইছে, তো ম্যাক্রোর নেম আমি এখানে দেব প্রিন্ট, যেহেতু প্রিন্ট বাটন বানাচ্ছি ম্যাক্রোটার জন্য। তো এই ম্যাক্রোটা রেকর্ড করছি প্রিন্ট বাটন ক্রিয়েট করার জন্য, তো ম্যাক্রো নেমটা আমি প্রিন্ট রাখলাম এখানে, রেখে আমি ওকে করব। সরি, একটা লেটার চাইছে, তো প্রিন্টটা পুরো নিচ্ছে না, তো প্রিন্ট 1 2 3 এভাবে দিয়ে আমি এখানে ওকে করব। তো এবার আমার ম্যাক্রো রেকর্ডিংটা চালু হয়ে গেছে। তো চালু হয়ে যাওয়ার পর আমি এখানে কিবোর্ড দিয়ে প্রেস করব কন্ট্রোল পি। তো কন্ট্রোল পি দিলে আমাদের প্রিন্ট প্রিভিউর অপশানটা চলে আসছে, আর প্রিন্ট প্রিভিউ দেখতে পাচ্ছ আমাদের ইনভয়েসের ফরম্যাটটা পুরো চলে এসেছে। এবার প্রিন্ট প্রিভিউতে এসে এখানে প্রিন্ট বাটনে একবার জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমরা ডেভেলপার অপশানে যাব, যেটা আমাদের ম্যাক্রো রেকর্ডিং হচ্ছে সেটাকে স্টপ রেকর্ডিং করব। স্টপ রেকর্ডিং করার পর আমরা এই প্রিন্ট বাটনের ওপর রাইট ক্লিক করব, মানে প্রিন্ট সেভটার ওপর রাইট ক্লিক করার পর এসে অ্যাসাইন ম্যাক্রোতে যাব। অ্যাসাইন ম্যাক্রোতে গিয়ে প্রিন্ট 1 2 3 বলে যে ম্যাক্রোটা রেকর্ড করলাম দেখতে পাচ্ছ এখানে শো করছে, তো এইটার ওপর ক্লিক করে আমি ওকে করে দেবো। তো এবার যখনই আমি প্রিন্ট বাটনের ওপর ক্লিক করব, অটোমেটিক কী হবে, ফরম্যাটটা প্রিন্ট আউট হয়ে চলে আসবে। তো একটা ক্লিক করে দেখি, তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে একটা ছোটো ডায়ালগ বক্স খুলছে, যেহেতু আমার কাছে প্রিন্টার নেই তাই এটা দেখাচ্ছে। যদি আমার কাছে প্রিন্টার থাকতো তাহলে আমি প্রিন্ট বাটনে যখনই ক্লিক করতাম এটা কিন্তু অটোমেটিক প্রিন্ট আউট হয়ে প্রিন্ট চলে আসতো এতক্ষণে। তো এবার আছে আমাদের এই ফরম্যাটটাকে আমি ক্লিন করব। তো ক্লিন করার আগে একটা জিনিস আমাদের দেখতে হবে, যে এই যে ফরম্যাটের মধ্যে কোন কোন জিনিস আমাদের ক্লিন করতে লাগবে। তো এখন যদি আমি এই যে পার্টি নেম যেই সেলে আছে এই সেলটাকে যদি ডিলিট করে দিই, তো ডিলিট করে দিলে পার্টি ডিটেলসগুলো অটোমেটিক চলে যাচ্ছে। স্টেট কোডটাকে ডিলিট করব, স্টেট কোডটা ম্যানুয়ালি করতে হবে, আর ইনভয়েস নাম্বারটা ম্যানুয়ালি আছে ওটাও ম্যানুয়ালি টাইপ করতে হবে, তো এটা ডিলিট করব। আর ডেটটা আমি এখানে টুডে ফাংশনকে অ্যাপ্লাই করেছি ডেটটা অটোমেটিক আনার জন্য, তো এটাকে ডিলিট করার দরকার নেই, এটা তো ডে বাই ডে চেঞ্জ হবে, আমাদের টুডে ফাংশন অ্যাপ্লাই আছে। ইন্টারস্টেটের এই সেলটা কিন্তু ভিজিবল হয়ে আসছে, তো এটা ডিলিট করলে হবে না, এটা ডিলিট করলে আমাদের ফর্মুলা ডিলিট হয়ে যাবে। তো এটাও যাতে অটোমেটিক এখানে ইনভিজিবল হয়ে যায়, মানে ব্ল্যাঙ্ক হয়ে যায়, তার জন্য একটা কন্ডিশন লাগাবো। তো যেই সেলে আমাদের মানে পার্টির যে স্টেটটা আসছে, মানে এই যে সেলটা, তো এই সেলটাকে আমি এখানে কন্ডিশনে দেব। তো কন্ডিশনটা কী দেবো, এই ইফের আগেই আমি আরেকটা ইফ চালু করব। তো আরেকটা ইফ চালু করব, ইফ চালু করার পর লজিক্যাল টেস্টে আমি এই সেলটাকে দেবো যেটা আমাদের মানে স্টেট আছে। তো এই সেল, সরি, আমার ফর্মুলাটাই ডিলিট হয়ে গেল, একটা কাজ করতে হবে, ফর্মুলাটা ফার্স্ট আমাকে কপি করতে হবে। তো কন্ট্রোল জেড দিক দেওয়ার পর এই ফর্মুলাটাকে আমি এখান থেকে জাস্ট কপি করে রাখি আগে, কেন পরে যখন আমি ইফ চালু করে আবার নতুন চালু করছি, তো দেখি দাঁড়া এই ফর্মুলার আগে আরেকটা ইফ চালু হচ্ছে কি, তো এর আগে আরেকটা ইফ চালু করব। চালু করার পর লজিক্যাল টেস্টে এই সেলটা দেবো, এই সেল ইজ ইকুয়াল টু ব্ল্যাঙ্ক দেবো। তো এই সেল যখন ব্ল্যাঙ্ক হবে তো আমার এই সেলও ব্ল্যাঙ্কই থাকবে, তো এটা দেওয়ার জন্য ব্ল্যাঙ্ক দিয়েছি, দেন আবার ডবল কোটেশানে ব্ল্যাঙ্ক দেবো, ব্ল্যাঙ্ক দেওয়ার পর কমা দেবো, আর ভ্যালুই ফলসে আমি এই ইফটাকে রাখবো, দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দেবো। তো এবার দেখো, এবার যদি আমি এখান থেকে পার্টি নেম ডিলিট করে দিই তাহলে পার্টি ডিটেলসও ডিলিট হয়ে যাচ্ছে আর সেলস টাইপও ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমাকে তাহলে কোনটা কোনটা ডিলিট করতে হবে, পার্টি নেম ডিলিট করতে হবে, স্টেট কোড ডিলিট করব, ইনভয়েস নাম্বার ডিলিট করব, আর ব্যাকেজ নাম্বার ডিলিট করব। তো এই চারটে জিনিস আমাকে এখানে ডিলিট করতে হবে। নিচে আমাকে আইটেম ডিলিট করতে হবে, তো নিচে যদি এখন আমি আইটেমের পুরো রেঞ্জটা ডিলিট করে দিই তাহলে দেখতে পাচ্ছ এখানে বাদবাকি ফরম্যাট ব্ল্যাঙ্ক হচ্ছে, আইটেম নেম ডিলিট হবে, আর কোয়ান্টিটির এই রেঞ্জটা ডিলিট হবে, কেন কোয়ান্টিটি রেঞ্জটা তো পরে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তো এই চারটে রেঞ্জ আমি এখানে ডিলিট করব। তো এটা ডিলিট করলে পুরো ফরম্যাট কিন্তু আমার ক্লিন হয়ে যাচ্ছে।
তো এবার এটাকে আমরা ম্যাক্রো দিয়ে করব। তো তার আগে একটা কাজ করি, একটা এখান থেকে নাম নিয়ে রাখি, এক সেকেন্ড। তো এটাকে ম্যাক্রো দিয়ে করার জন্য আবার ডেভেলপার অপশানে গিয়ে রেকর্ড ম্যাক্রো একটা চালু করব। তো ম্যাক্রোর নেম এবার দেবো আমি ক্লিয়ার, সরি কি বানান লিখলাম, ক্লিয়ার, এখানে 1, 2, 3 দিলাম, দিয়ে ওকে। তো আমার ম্যাক্রো চালু হয়ে গেছে। তো ফার্স্টে এই সেলটা সিলেকশান করব, সিলেকশান করার পর কন্ট্রোল হোল্ড করে আমি স্টেট কোড সিলেকশান করব, ইনভয়েস নাম্বার সিলেকশন হবে, প্যাকেজ নাম্বার সিলেকশন হবে, দেন আমি কন্ট্রোল এখন হোল্ড করে আছি। হোল্ড করার পর আইটেম নেমে পুরো রেঞ্জটাকে সিলেকশান করব, কোয়ান্টিটির পুরো রেঞ্জটাকে সিলেকশন করব। তো সিলেকশানগুলো কিন্তু আমি কন্ট্রোল হোল্ড করে করছি, যদি কন্ট্রোল ছেড়ে করি তাহলে কিন্তু পরে সিলেকশানে গেলে আগের সিলেকশানটা কেটে যাবে। তো এই পুরো রেঞ্জটা সিলেকশান করার পর এবার আমি কিবোর্ড দিয়ে ডিলিট বাটনকে প্রেস করব। তো যখন ডিলিট করছি দেখতে পাচ্ছি পুরো ফর্মেট ডিলিট হয়ে যাচ্ছে। দেন এই সেলের ওপর কার্সারটা রেখে ডেভেলপার অপশানে যাব, গিয়ে স্টপ রেকর্ডিং করে দেবো। তো করে দেওয়ার পর এবার যে ম্যাক্রোটা আমি রেকর্ড করলাম সেটাই ক্লিয়ার বাটনের সঙ্গে অ্যাসাইন করব। তো তার জন্য ক্লিয়ার বাটনের উপর রাইট ক্লিক, অ্যাসাইন ম্যাক্রোতে যাব। অ্যাসাইন ম্যাক্রোতে গিয়ে আমরা যেই বাটন মানে যেই ম্যাক্রোটা রেকর্ড করলাম ক্লিয়ার 1, 2, 3, তো এটা চেক করব, চেক করে ওকে করে দেবো। তো এবার দেখো, এবার যদি একটা কাজ করি, আগে একটা ফিল আপ কিছু ফিল করে নিই, ম্যানুয়ালি কিছু দিচ্ছে, এখানে ভেহিকলস নাম্বার কিছু দিচ্ছি ম্যানুয়ালি, নিচে একটা আইটেম নিয়ে নিই, বাকিটা ড্র্যাগ করে দিই, এক সেকেন্ড, আর এখানে কোয়ান্টিটিগুলো গো, জাস্ট তোমাদের দেখানোর জন্য যে বাটনটা কাজ করছে কি। তো পুরোটা করলাম। তো করার পর যখনই দেখো এবার আমি এই ডিলিট বাটনে প্রেস করব, তো অটোমেটিক সরি বাটনটাই ওপর দিকে চলে গেছে। তো যখনই এবার ক্লিয়ার বাটনে আমি ক্লিক করব, তো দেখতে পাচ্ছ পুরো ফরম্যাট আমার ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো এবার ডাটাটা ব্যাকআপ নেওয়ার জন্য আমরা সেভ ডাটা বাটনটাকে এবার ক্রিয়েট করব। তো আমি যখন এই সেভ ডাটা বাটনে ক্লিক করব, তো অটোমেটিক আমার ডাটাটা এই সেভ ডাটা বলে যে সিটটায় আছে সেভ হয়ে যাবে। তো আমার কী কী ডিটেলস লাগবে, ফার্স্টে পার্টি নেম লাগবে, জিএসটি নাম্বার লাগবে, ইনভয়েস নাম্বার, ইনভয়েস ডেট, টোটাল কোয়ান্টিটি, টোটাল অ্যামাউন্ট। তো এই হেডিংটাকে জাস্ট এখান থেকে আমি কপি করব। কপি করার পর এটাকে আমি ইনভয়েসের সিটটাতে যাব, ইনভয়েসের সিটে গিয়ে নিচে এখানে কোথাও আমি জাস্ট পেস্ট করে দেবো। তো পেস্ট করার পর এখানে এবার কী করব, প্রতিটা এর সাথে লিঙ্ক করব। তো এখানে আমার পার্টি নেম লাগবে, তো পার্টি নেম সেলের সাথে এই সেলটাকে লিঙ্ক করব। তো ইজিকাল টু দেবো, ইজিকাল টু দেওয়ার পর পার্টি নেমে আমার যেই সেলে আছে এই সেলটা আছে, তো এই সেলটা দিয়ে আমি এন্টার করব। দেন আমার জিএসটি নাম্বার লাগবে, জিএসটি নাম্বার ইজিকাল টু দেবো, জিএসটি নাম্বারের সেলটাকে দিয়ে লিঙ্ক করব। দেন ইনভয়েস নাম্বার, ইনভয়েস নাম্বার আমার এই সেলটাতে আছে, এন্টার দেবো। দেন ইনভয়েস ডেট ইজিকাল টু দিয়ে ইনভয়েস ডেটের সেলটাকে দেবো। টোটাল কোয়ান্টিটি আনার জন্য টোটাল কোয়ান্টিটি সেলটায় যাবো, ইজিকাল টু দিয়ে টোটাল কোয়ান্টিটির এই সেলটাকে দিয়ে এন্টার দেবো। টোটাল অ্যামাউন্ট আনার জন্য ইজিকাল টু দেবো, দিয়ে টোটাল অ্যামাউন্টের এই সেলটাকে দিয়ে এন্টার করব। তো এবার যখনই আমি এখান থেকে ডেটা চেঞ্জ করব, তো সেই অ্যাকর্ডিং কিন্তু এটাও চেঞ্জ হবে। তো এখানে যে সেলগুলোকে আমি লিঙ্ক করলাম এই ভ্যালুগুলোকেই এবার কপি করে পাশে সিট আমি জাস্ট পেস্ট করব। তো এই কাজটা করার জন্য আমি কী করব, ম্যাক্রো রেকর্ডিং করব, যাতে কাজটা অটোমেটিক করা যেতে পারে। তার জন্য ডেভেলপার অপশানে যাব, ডেভেলপার অপশানে গিয়ে রেকর্ড ম্যাক্রো একটা চালু করব। চালু করার পর আমি ম্যাক্রোর নেম আমি সেভ ডাটা দিলাম, মানে যেটা যেই বাটনে ম্যাক্রো তার সেটাই নাম দিচ্ছি আমি। তো সেভ ডাটা দিয়ে ওকে করব। তো আমার ম্যাক্রো চালু হয়ে গেছে। তো ম্যাক্রোটা চালু করার পর আমি এই রেঞ্জটাকে কপি করব, ফার্স্টে সিলেকশান করব, সিলেকশান করার পর কন্ট্রোল সিটে কপি করব। কপি করার পর আমি সেভ ডাটা সিটটা যাব, সেভ ডাটা সিটটায় গিয়ে এখানে কার্সারটা রাখব, রেখে কন্ট্রোল ডাউন অ্যারো, কন্ট্রোল লেফট অ্যারো, কন্ট্রোল অ্যাপারো, আপারও দেওয়ার পর এখানে আমার কার্সারটা চলে আসবে। তো এটা কিন্তু ম্যানুয়ালি করলে হবে না, এটা কিন্তু কিবোর্ড দিয়ে করতে হবে। এটা ভাবো না যে ম্যানুয়ালি যেখানে এসে কার্সারটা এখানে রেখে দিলে কিক মাউস দিয়ে হবে না, এটাকে কিবোর্ড দিয়ে হবে করতে হবে। মানে আমি যেই স্টেপটা দেখাচ্ছি সেই স্টেপটাই তোমাদের কপি করতে হবে। তো ডেভেলপারে যাওয়ার পর ইউজ রিলেটিভ রেফারেন্স যে অপশানটা আছে এটাকে অন করে দেবো। অন করার পর ডাউন অ্যারোর দ্বারা নিচে আসব, নিচে আসার পর এখানে এসে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর পেস্ট স্পেশালে যাব, পেস্ট স্পেশালে গিয়ে এখানে যে ভ্যালুস অপশানটা আছে এটাকে জাস্ট এখানে দিয়ে দেবো। দেওয়ার পর রেঞ্জটা সিলেকশান রাখবো, সিলেকশান রাখার পর হোম ট্যাবে গিয়ে এগুলোকে মিডিলে অ্যালাইন করে দেবো। মিডিলে অ্যালাইন করার পর এগুলো কী করবো, একটা কাজ করবো, এটাকে বর্ডার করে দেবো। বর্ডার দেওয়ার পর আমার ইনভয়েসের ডেটটা এখানে জেনারেল আসছে, তো এটাকে ডেটে আনার জন্য এর ওপর রাইট ক্লিক করবো, ফরম্যাটে যাব, ফরম্যাটে গিয়ে ডেটে যাব, ডেটে গিয়ে ডেটের এই কপিটাকে দিয়ে দেবো ফরম্যাটটাকে। দেওয়ার পর এখানে কার্সারটা রাখবো, ডেভেলপার অপশানে গিয়ে ইউজ দিয়েছি ডিফারেন্সটাকে অফ করবো। অফ করার পর আমি আগের সিটটাতে আসবো, আগের সিটটাতে এসে এইখানে কার্সারটাকে রাখবো, রেখার পর ডেভেলপারে গিয়ে স্টপ রেকর্ডিং করে দেবো। তো স্টপ রেকর্ডিং করে দেওয়ার পর এবার যে ম্যাক্রোটা আমি রেকর্ড করলাম সেই ম্যাক্রোটাকে এই বাটনের সাথে লিঙ্ক করে নেবো, রাইট ক্লিক করব, অ্যাসাইন ম্যাক্রোতে যাব, অ্যাসাইন ম্যাক্রোতে গিয়ে যেই ম্যাক্রোটার নেম কি দিয়েছিলাম সেভ ডাটা বলে,
তো আমাকে খুঁজতে হবে একটুখানি, এখানে অনেক কটা ম্যাক্রো চলে এসেছে। তো সেভ ডাটা যে ম্যাক্রোটা রেকর্ড করলাম সেটা এখানে তো এখন শো হচ্ছে না দেখতে পাচ্ছি, তাই দেখতে পাচ্ছ সেভ ডাটা যে ম্যাক্রোটা রেকর্ড করলাম এটা এখানে এর সঙ্গে চেক করে ওকে করে দেবো। তো এবার যখনই আমি বাটনে ক্লিক করবো অটোমেটিক আমার ডেটাটা সেভ হয়ে যাবে। তো আমি একটা কাজ করি, এটা একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে একটা অন্য কাস্টমার নিই এখানে, আর এখানে ইনভয়েস নাম্বারটা চেঞ্জ করে দেবো। সরি, কোথায় চলে গেল কার্সারটা আমার? ইনভয়েস দিয়ে দিয়েছি, ইনভয়েস নাম্বার দেবো 1, 2, 3, এন্টার। এখানে স্টেট সেলই আছে, ভ্যাকেন্সি নাম্বার দেওয়া দরকার নেই। এখানে আমার কোয়ান্টিটিগুলো একটু চেঞ্জ করে দিই যাতে অ্যামাউন্টটা চেঞ্জ হয়। কোথায় কী দিচ্ছে? ও এন্টার। তো এবার এই যে ডেটাটা আমি এখানে মানে ক্রিয়েট করলাম সেটাকে সেভ করার জন্য সেভ ডাটা বাটনের উপর যখনই আমি ক্লিক করব তো অটোমেটিক দেখতে পাবে আমার ডেটাটা কিন্তু পাশের সিটে সেভ হয়ে যাবে। তো দেখো এবার দেখতে পাচ্ছ আমি যে ডেটাটা এক্ষুনি সেভ করলাম মানে ক্রিয়েট করলাম সেটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছ পাশের সিটে সেভ হয়ে গেছে। তো যখনই এবার এখানে আমরা নতুন কোনো ডেটা এন্ট্রি করবো, এন্ট্রি করার পর যখনই এখানে সেভ ডাটা বাটনে ক্লিক করবো তো অটোমেটিক ডেটাটা কিন্তু আমার পাশের সিটে সেভ হয়ে যাবে। তো আমাদের লাস্ট যে বাটনটা আছে সেভ পিডিএফ বাটনটা, তো এই বাটনটা ক্রিয়েট করার জন্য আমরা কোনো ম্যাক্রো রেকর্ড করব না। তো এই বাটনটা ক্রিয়েট করার জন্য আমি একটা ভিভিএ কোডিং ইউজ করব। তো তোমরা ইন্ট্রোতে দেখতে পাচ্ছিলে যখন আমি সেভ পিডিএফ বাটনে ক্লিক করছিলাম তো অটোমেটিক আমার এই ইনভয়েসের ফরম্যাটটা পিডিএফ আকারে ডেস্কটপের একটা ফোল্ডারে সেভ হয়ে যাচ্ছিলো। তো সেটা করার জন্য প্রথম আমরা যে কাজটা করব, আমরা ডেস্কটপে একটা ব্ল্যাঙ্ক ফোল্ডার ক্রিয়েট করব। তো আমি এখানে দেখতে পারো একটা পিডিএফ বলে একটা ব্ল্যাঙ্ক ফোল্ডার এখানে ক্রিয়েট করে রেখেছি। দেন আমাদের যে ভিভিএ কোডিংটা আছে সেই কোডিংটা আমি কপি করব। তো তার জন্য নোটপ্যাডের একটা ফাইলে আমি ভিভিএ কোডিংটা এখানে ক্রিয়েট করে রেখেছি। তো আমি ফাইলের লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা ফাইলে ঢুকবে, ঢুকে এই কোডিংটাকে পুরোটা সিলেকশন করো। তো সিলেকশন করার সহজ একটা উপায় বলছি, কন্ট্রোল এ দাও, এ দিলে পুরোটা সিলেকশন হয়ে যাবে, দেন কন্ট্রোল সি দিয়ে কপি করো। তো কপি করার পর তোমরা যেই সিটটায় আছো সেই সিটটায় যাও, যাওয়ার পর এখান থেকে তোমাদের ভিজুয়াল বেসিকের উইন্ডোটা আনতে হবে। তার জন্য ডেভেলপার অপশান থেকে ডাইরেক্ট যেতে পারো বা কিবোর্ড দিয়ে প্রেস করতে পারো Alt F11। Alt F11 এলে এখানে এই উইন্ডোটা খুলে যাবে ভিজুয়াল বেসিকে। ইনসার্টে যাও, মডিউলে গিয়ে নতুন একটা মডিউল ক্রিয়েট করে নাও। তো নতুন একটা মডিউল ক্রিয়েট করার পর কন্ট্রোল ভি দিয়ে ওই ভিভিএ কোডটা এখানে পেস্ট করে দাও। তো পেস্ট করার পর এখানে কিছু জিনিস চেঞ্জ করতে হবে, জাস্ট কপি পেস্ট করলেই তোমাদের ম্যাক্রোটা রান করবে না। তো প্রথম একটা জিনিস দেখতে হবে, তোমরা যেই সিটের মধ্যে বানাচ্ছ সেই সিটটার নেম এখানে কী আছে। তো আমি এখন যেই সিটের মধ্যে ক্রিয়েট করছি এটা সিট 1 আছে, তাই এখানে আমি সিট 1 দিয়েছি। তো তোমাদের যদি ওই সিটটা অন্য নেম থাকে তো সেই নেমটা এখানে দেবে, সিট 2 থাকলে সিট 2, সিট 3 থাকলে 3। দেওয়ার পর একটা রেঞ্জ দেখতে পাচ্ছ, রেঞ্জ। তো এই যে রেঞ্জটা এখানে দেখতে পাচ্ছ তোমরা, এইটা হলো আমার যেটা পিডিএফে আমি কনভার্ট করছি মানে কতটা রেঞ্জ আমি কনভার্ট করবো সেই রেঞ্জটা আছে। তো আমার রেঞ্জটা শুরু হয়েছে কত, A1 থেকে দেখতে পারো, আর A1 থেকে আমার রেঞ্জটা এখানে কত অবধি আছে, এটা হচ্ছে আমার K45। তো এই রেঞ্জটা আমাকে ওখানে দিতে হবে, তোমাদের যতটা রেঞ্জ থাকবে ততটা রেঞ্জ ওখানে দেবে। তো এখানে আসবে, এসে এই রেঞ্জটা এখান থেকে কাটবে। তো আমার A1 থেকে কত অবধি আছে, K45। তো আমি এখানে কত দেবো, K45, এতটা রেঞ্জ দিলাম। দেন বাদ বাকি এখানে কিছু চেঞ্জেস করতে হবে না। দেন এরপরে যেখানে আসবে ফাইল নেম, তো ফাইল নেমে এই যে রেঞ্জটা আছে ফাইল নেমে এই রেঞ্জটা কিন্তু আমার ফাইলের রেঞ্জ আছে। তো তোমাদের এখানে ফাইল নেমের রেঞ্জটা আছে চেঞ্জ করতে হবে। তো সেটা চেঞ্জ করার জন্য ফাইল নেমের যে লিঙ্কটা আমি এখানে দিয়েছি এটা তোমরা কোথা থেকে পাবে, তো এটা পাওয়ার জন্য তোমরা ডেস্কটপের ফোল্ডারে যে ফাইলটা ক্রিয়েট করবে সেই ফাইলে ঢুকবে, মানে সেই ফোল্ডারটায় ঢুকবে। ঢোকার পর এই ফোল্ডারের ওপরে একবার ক্লিক করবে, ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে ফাইল লিঙ্কটা ভিজিবল হয়ে যাচ্ছে। এটা এখান থেকে জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করবে। কপি করার পর ভিজুয়াল বেসিকটায় আবার যাবে। ভিজুয়াল বেসিকটায় যাওয়ার পর এই যে লিঙ্কটা এখানে আছে এটা এখান থেকে জাস্ট ডিলিট করে দেবে। একটা জিনিস মনে রাখবে, এই ডবল কোটেশনটা যেটা দেখতে পাচ্ছ, ডবল কোটেশনটা কিন্তু কাটলে হবে না, ডবল কোটেশনের পর থেকে যে লিঙ্কটা আছে সেটা জাস্ট কেটে দেবে এখান থেকে। তো এটা পুরোটা সিলেকশন করবে, সিলেকশন করার পর এটাকে এখান থেকে জাস্ট ডিলিট করবে। ডিলিট করার পর যেই ফাইল লিঙ্কটা তোমরা কপি করলে সেটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবে। পেস্ট করার পর একটা জিনিস দেখবে যে লাস্টে এখানে এই ব্যাকেটটা আছে কি, মানে এই স্ল্যাশটা আছে কি, যদি স্ল্যাশ না থাকে তাহলে স্ল্যাশটা এখানে দিয়ে দেবে। সরি, কী দিচ্ছি আমি এটা, তো এই স্ল্যাশটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে তারপরে আবার এখানে শিট 1 লেখা আছে। তো আমি তোমাদের আগেই বললাম যে তোমাদের যদি শিট 1 থাকে তো 1, সরি কোথায় চলে গেলাম, তো শিট 1 থাকলে 1 দেবে, শিট 2 থাকলে 2। তো এখানে যেই সিটের নেমটা দেবে এখানেও সেই নেমটাই দেবে।
দেওয়ার পর এখানে আর একটা রেঞ্জ দেখতে পাচ্ছ দেওয়া আছে, রেঞ্জ দেওয়ার পর ডি ইলেভেন দেওয়া আছে। তো এটা কিসের রেঞ্জ? তো এটা হলো, সরি ডাইরেক্ট বাইরে চলে গেলাম আমি, তো এটা হলো আমি যে পিডিএফটাকে সেভ করছি আমার ডেস্কটপে যে ফোল্ডারে সেভ হচ্ছে সেটা কী নেমে সেভ হবে। তো সেটা পারলে তোমরা পার্টি নেম দিয়েও সেভ করতে পারো, ইনভয়েস নাম্বার দিয়েও সেভ করতে পারো, বা ডেট বা সেলস টাইপ যে কোনো কিছু দিয়ে সেভ করতে পারো। তো সেটা অটোমেটিক যাতে তোমার পিডিএফটা সেই নেমে সেভ হয় সেইটা দেওয়ার জন্য তোমাকে দেখতে হবে সেটা কোন মানে সেলের মধ্যে আছে। তো আমি ইনভয়েস নাম্বার দিয়ে পিডিএফটা সেভ করছি, তো ইনভয়েস নাম্বারটা আমার K8 মধ্যে আছে। তো ভিজুয়াল বেসিক্যালি কোডিংটায় যাবো, গিয়ে এখানে যেই রেঞ্জটা আমার দেওয়া আছে এটা এখান থেকে কেটে দেবে, কেটে তোমরা তোমাদের রেঞ্জটা দিয়ে দেবে। তো এই রেঞ্জটা এখান থেকে কাটবো, কেটে আমি এখানে K8 দেবো, কেন আমি ইনভয়েস নাম্বার দিয়ে সেভ করতে চাই। তো ইনভয়েস নাম্বার ওই সিটের মধ্যে আমার K8 মধ্যে আছে, দিয়ে বাদ বাকি যে ভ্যালুগুলো আছে এগুলো কোনো চেঞ্জ করার দরকার নেই, এগুলোকে ট্রু রাখবে এখানে, আর বাদ বাকি কোথাও চেঞ্জ করার দরকার নেই। খালি এখানে সিটটা দেখে নেবে আর সিটের যে রেঞ্জটা তোমরা চেক করে নেবে তোমাদের কতটা আছে, ফাইলের নেমটা দেখবে, আর এখানে যেই নামে তুমি সেভ করতে চাও পিডিএফটা সেই সেলের লিঙ্কটা এখানে দিয়ে দেবে, দিয়ে ফাইলে এসে এখানে সেভ পিড এটাকে এই সরি রেকর্ডিংটাকে জাস্ট সেভ করে নেবে। সেভ করানোর পর এখানটা এখান থেকে কেটে বেরোবে, কেটে বেরোনোর পর সরি ডাইরেক্ট বেরিয়ে গেছি আমি, তো কেটে বেরোনোর পর আমরা যেই ভিভিএ কোডটা ক্রিয়েট করলাম সেই ভিভিএ কোডটাকে এসে এই সেপের সাথে আমি লিঙ্ক করে নেবো। তো এরপর রাইট ক্লিক করবো, অ্যাসাইন ম্যাক্রোতে যাবো, অ্যাসাইন ম্যাক্রোতে যাওয়ার পর সরি কোথায় চলে যাচ্ছি আমি, তো অ্যাসাইন ম্যাক্রোতে যাওয়ার পর এক সেকেন্ড একটু কিবোর্ডটা প্রবলেম করছে, তো রাইট ক্লিক করবো, অ্যাসাইন ম্যাক্রোতে যাবো, অ্যাসাইন ম্যাক্রোতে যাওয়ার পর আমরা যেটা ইনভয়েসের যেটা নেম ছিল দেখতে পারো, এই যে মডিউল টুতে আমার ছিল ইনভয়েস সেভ ইনভয়েস, ওই যে ওপরে যে লিঙ্কটার ওপরে দেখতে পাচ্ছিলে একটা নেম দেওয়া ছিল সেভ ইনভয়েস বলে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করে ওকে করবে, তো ওকে করার পর সঙ্গে সঙ্গে এবার দেখো যখন আমি সেভ পিডিএফে ক্লিক করবো তো এটা কী হবে, আমার ডেস্কটপের একটা ফোল্ডারে সেভ হয়ে যাবে, আর পিডিএফটা কীরকমভাবে সেভ হয়েছে সেটাও এখানে সঙ্গে সঙ্গে শো করবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে পিডিএফটা চলে এসছে, সরি একটু এক্সেলে প্রবলেম হচ্ছে আমার এখানে একটু কোডিংয়ের জন্য। তো এখানে দেখতে পারো আমার পিডিএফ পুরো ফরম্যাটটা কিন্তু দেখতে পাচ্ছ সেভ হয়ে গেছে, তো তার ডেমো ফার্স্ট আমাকে এখানে দেখিয়ে দিল। এবার যদি আমি ওই সেভ পিডিএফ মানে ফাইলটায় যাই সেখানে গেলেও আমার দেখতে পাবে আমার যেটা ইনভয়েস নাম্বার ছিল ইনভয়েস নাম্বার দিয়ে কিন্তু পিডিএফটা আমার সেভ হয়ে গেছে। তো ইনভয়েস নাম্বার আমার কী ছিল দেখে নাও, তো ইনভয়েস নাম্বার আমার G123 এটাই ছিল। তো এইভাবে ইনভয়েস নাম্বার দিয়ে সেভ হয়ে গেছে, তুমি পারলে এখান থেকে পরে এসে পিডিএফটা চেকও করে নিতে পারবে বা পিডিএফটা কাউকে সেন্ডও করতে পারবে। তো গাইস আজকের মতন ভিডিও এতটাই ছিল, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো পারলে একটা লাইক করে দাও, আর ভিডিও রিলেটেড যদি কোশ্চেন কোনো কনফিউশন থাকে তো নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, আর এই সফটওয়্যারটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে নিচে দিয়ে রাখবো, তোমরা ফ্রিতে এটা ডাউনলোড করে ইউজ করতে পারো, আর প্র্যাকটিস করলেও প্র্যাকটিসও করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টেক কেয়ার, গুড বাই।